আলাইকুম বন্ধুরা, সুলাইমান টেক চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা অনেকেই রিংটোন সেট করতে চাই। তো বন্ধুরা, দুঃখের রিংটোন সেট করতে চাই বা সেভ করতে চাই আমরা অনেকেই, বা দুঃখের গান আমাদের ফোনে রিংটোন হিসাবে সেভ করতে চাই। তো বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো আপনি খুব সুন্দরভাবে কিভাবে দুঃখের গান সেট করবেন আপনার মোবাইলের রিংটোন হিসেবে। তো বন্ধুরা, অনেক অনেক দুঃখের গান সেট করতে পারবেন এবং দুঃখের রিংটোন সেট করতে পারবেন আপনার ফোনের রিংটোন হিসাবে। তো বন্ধুরা, এটি করার জন্য আপনি চলে যেতে হবে প্লে স্টোরে। তো বন্ধুরা, চলুন প্লে স্টোরে চলে যাওয়া যাক। তো বন্ধুরা, এটি করার জন্য অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। খুব সুন্দর সুন্দর রিংটোন সেট করতে পারবেন ফ্রিতে। তো বন্ধুরা, চলুন প্লে স্টোরে চলে যাওয়া যাক। তো বন্ধুরা, সেট রিংটোন সেভ করার জন্য আমরা চলে আসলাম প্লে স্টোরে। তো বন্ধুরা, এখন আমরা সার্চ করব সার্চ বক্সে সেট রিংটোন 2020। তো আপনারা দেখতে পারতেছেন এখানে লেখাটি চলে আসছে সেট রিংটোন 2021। তো বন্ধুরা, সেট রিংটোন 2021-এর উপর ক্লিক করে দিলাম। তো বন্ধুরা, সেট রিংটোন 2021-এর উপর ক্লিক করার পর এখানে 3 নম্বরে যে অপশনটা চলে আসে, যে অ্যাপসটা চলে এসছে, সেটির উপর ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এটির উপর ক্লিক করার পর আপনার যেহেতু এই অ্যাপসটি ডাউনলোড করা নেই, আপনি এটি ডাউনলোড করে নেবেন। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে, তো আমি ওপেন করে দেখাবো এটি থেকে আপনি কিভাবে সেট এবং দুঃখের রিংটোন সেভ করবেন আপনার ফোনে। তো বন্ধুরা, চলুন আপনাদের ওপেন করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি অ্যাপসটি প্রথম অবস্থায় ওপেন করলাম। তো আপনারা এখানে একটি নিচের দিকে অপশন দেখতে পারতেছেন। তো আপনি এই নিচের দিকে অপশনের উপর ক্লিক করে দিবেন। নিচের দিকে অপশনের উপর ক্লিক করার পর আপনি এখানে অ্যালাউ দিয়ে দিবেন। তো বন্ধুরা, 2 থেকে 3 বার আপনার কাছে অ্যালাউ চাবে, আপনি অ্যালাউ দিয়ে দিবেন। তো অ্যালাউ দেওয়ার পর আপনি দেখতে পারতেছেন এখানে অনেকগুলো রিংটোন চলে এসেছে। তো এখানে আপনার একের পর এক আপনি রিংটোনগুলো বাজিয়ে দেখতে পারবেন। তো আপনারা এই রিংটোনগুলো বাজানোর জন্য উপরে যে এখানে অপশনগুলো দেখাচ্ছে এগুলোর উপর ক্লিক করে দিবেন। এই তীর আইকনের উপর ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এই তীর আইকনের উপর ক্লিক করে আপনি এগুলো শুনতে পারবেন। তো শোনার পর আপনার যেটি ভালো লাগবে সেটি আপনি সেট করতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আমি দেখাবো আপনি কিভাবে এই রিংটোনগুলো সেট করবেন। তো চলুন বন্ধুরা, রিংটোনগুলো শোনা যাক। তো বন্ধুরা, আমার যেহেতু এই রিংটোনটি চয়েস হয়েছে, তো বন্ধুরা আমি এই রিংটোনটি সেট করব। তো এই রিংটোনটি আপনি সেট করার জন্য আপনি রিংটোন হিসেবে বা নোটিফিকেশন টোন হিসেবে আপনি এখানে যে থ্রি আইকনটি দেখতে পারতেছেন, এখানে থ্রি আইকনটি দেখতে পারতেছেন, এই থ্রি আইকনের উপর একটি ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, থ্রি আইকনের উপর ক্লিক করার পর আপনার সামনে কোনো অ্যাড আসতে পারে। তো ক্লোজ অ্যাডে ক্লিক করে দিবেন, অ্যাডটি কেটে দিবেন। তো অ্যাডটি কাটার পর আপনি এখানে দেখতে পারতেছেন ডায়াল প্যাড অপশন। তো এই ডায়াল প্যাড অপশনে আপনি ক্লিক করলে আপনার রিংটোন হিসেবে এই টোনটি সেভ হয়ে যাবে। আর যদি আপনি আপনার নোটিফিকেশন অপশনে সেভ করতে চান, তাহলে নোটিফিকেশনের উপর সেভ করে দিবেন। তো বন্ধুরা, আপনি যদি অ্যালার্মের উপর সেভ করতে চান, তাহলে অ্যালার্মেও সেভ করতে পারবেন। তো বন্ধুরা, এখানে অনেকগুলো অপশন আছে। আপনি যদি আপনার পরিচিত কোনো নাম্বার থেকে ফোন আসলে সেটিতে সেভ করতে চান, তাহলে আপনি কন্ট্যাক্টে সেভ আপনি কন্ট্যাক্টে ক্লিক করে সেই নাম্বারটি সিলেক্ট করলে সেই নাম্বার থেকে আপনার সিমে ফোন আসলে আপনার এই সেট রিংটোনটি বাজবে। তো বন্ধুরা, আমি যেহেতু আমার রিংটোন হিসেবে এটি সেট করতে চাচ্ছি, তাহলে আমি এটির উপর ক্লিক করে দিব, ডিফেন্ট রিংটোনের উপর ক্লিক করে দিব। তো বন্ধুরা, আপনি যে ডিফেন্ট রিংটোনের উপর ক্লিক করে দেন, এটার উপর ক্লিক করে দেন, তাহলে এই গানটি আপনার রিংটোন হিসেবে সেট হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আপনি কিভাবে খুব সহজে দুঃখের রিংটোনগুলো সেট করবেন আপনার মোবাইলে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আর বন্ধুরা, হ্যাঁ, অনেক কষ্ট করে ভিডিও নিয়ে আসি আপনাদের সামনে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে কথা হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।